হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। তো আজকে আমরা টয়েস খুঁজবো। তো গাইস দেখে নিই আমরা কোথায়। ও একটি কার, এম স্কুইন কার। তো গাইস এই কারটিকে আমরা চালিয়ে দেখাচ্ছি। এখানে আমরা রেখে দিলাম। তো গাইস আমরা আরেকটি গাড়ি খুঁজি, চলুন। ও এখানে কোনো গাড়ি পাচ্ছি না। ও এটা কি গাড়ি? ও ওয়াও, একটি রেসার কার। তো এটিকে আমরা এই বাগানের মাঝখান দিয়ে চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছি। ও ও ও এখানে রেখে দিলাম। তো আমরা আরেকটি গাড়ি খুঁজি, চলুন। ও একটি ট্রেন, একটি ট্রেন। এই ট্রেনটিকে আমরা এখান দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন বাগানের মাঝখান দিয়ে চালিয়ে নিয়ে এখানে আমরা রেখে দিলাম। তো আমাদের 3টি কার হয়েছে। তো চলুন আরেকটি দেখা যাক কোথায় আছে। ও এখানে নেই, এখানে নেই। ও এটা কি? হেলিকপ্টার। ও হো হো হেলিকপ্টার। বুম বুম বুম। এখানে আমরা 4টি কার রেখে দিলাম, টয়েস। এখন আমরা আরেকটি টয়েস খুঁজতে যাই, চলুন। দেখি তো এখানে মাঝখান দিয়ে গেলে কোনো টয়েস খুঁজে পাচ্ছি কিনা। হ্যাঁ, পুলিশ কার। ও নাইস নাইস পুলিশ কার। দেখি তো এখন আরো কিছু পাচ্ছি কিনা। ও এটা কি? মুরগি। আমরা গাইস এখানে 2টি টয়েস পেয়ে গেলাম, মুরগি আর একটি পুলিশ কার। তো গাইস এগুলো আমরা রেখে দিয়ে আসতে যাচ্ছি। তো গাইস এখন আমরা এগুলো রেখে দিলাম এখানে। তো দেখুন আমরা আরো অনেক টয়েস খুঁজছি। কোথায়? ও একটি রেসার কার। ও শুনুন গাইস, এটাকে আমরা হ্যান্ড ড্রাইভ করে দেখাই। ও ও নো। ও ও ওই তো আমরা অনেকটি টয়েস খুঁজে পেলাম। তো গাইস এখন আমরা আরো টয়েস খুঁজতে যাচ্ছি। হ্যাঁ, ও এটা কি? এই দিয়ে একটি গরু, কাউ। তো গাইস আমরা এখন আরো খুঁজতে যাচ্ছি। একটি আমরা কাউ পেয়ে গেছি। কোথাও আছে, কোথাও আছে। ও এটা কি? একটি মিনি কার। এটাকে আমরা ড্রাইভ করে দেখি এখান দিয়ে, দেখুন। ও শাক পাতা, লতা পাতা। এখানে আমরা এটা ড্রাইভ করি, হ্যান্ড ড্রাইভ। ও ও নো। তো গাইস এখন আমরা এটা উঠাতে যাচ্ছি। আমরা 2টি গরু পেয়ে গেলাম। আয় হায়, এটি একটি কি? এটা একটি বিগ কার। এটার উপরে দিয়ে আমরা চালাচ্ছি। তো গাইস এখন আমরা এগুলো সব নিয়ে যাব, চলুন। এখন আমরা এগুলো উড়িয়ে উড়িয়ে নিয়ে যাই। এখান দিয়ে এটা আমরা ড্রাইভ করে দেখাই। ও ও ও উই উই উই। ও ও এখানে আমাদের টয়েস কালেক্ট শেষ। ওকে গাইস, গুড বাই।